হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে দুপুরের মেনুতে কি কি আছে তোমাদেরকে বলে দিই। লেবু নিয়েছি, আর এখানে শসা নিয়েছি, আর এখানে আছে পটল ভাজা, আর এখানে আছে টমেটো দিয়ে ডাল, আর এখানে আছে বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। তো চলো তাহলে খাওয়া শুরু করি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটু লেবু নিয়ে নিলাম, বেশ ভালো লাগে লেবু দিয়ে মুসুরির ডাল খেতে। টমেটো দেওয়া, কিন্তু টমেটো দিয়ে টক হয় না, লেবু দিলে ভালোই লাগে। হ্যাঁ, যেমন এখন এদের দিয়েছে তোমার ইন্টারভিউ শেষ হয়ে গেছে। হয়ে গেছে। খাওয়া দাওয়া চলছে। যেমন ওটাই বলছি, তোমার এখন শাড়ির একটু প্রোটিন পাউডার দিয়ে আমি না বাবার ওই খেজুরের কোম্পানি ওই খেজুরটা খাটে রাখা থাকে কিরকম মনে হয় যেন ঘুরালে ভেঙে চলে গেছে। ওই খেজুরগুলো খেতে একটুও ভালো না। কমেছে তো, পুরো কমেনি, কমে আবার এক সপ্তাহ থাকে। আরেক সপ্তাহ ওষুধ নিয়ে আসতে হবে। আগে এক সপ্তাহ হতে দে। এই তো আজকে লাস্ট ওষুধ, আজকে রাতে আইনমেন্ট পাওয়া যায়। রানা আমাকে বলেছে আর এক সপ্তাহ খেতে হতে পারে। সেদিনই বলে দিয়েছে। হ্যাঁ, যদি অল্প একটু ওরকম ভাব থাকে তাহলে আবার এক সপ্তাহ খেতে হবে, নাহলে উল্টে আবার বাড়তে পারে। মানে এতটা হয়তো কমেছিল, পুরোটা যদি এলিমিনেট না হয় তাহলে হয়তো আবার সময়টা খারাপ না। যেমন বললো যে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে। হ্যাঁ, ওর ওষুধে ঠিকঠাকই কাজ করছে। আমার তো প্রথম দিন ওষুধ খাওয়ার পর থেকেই চুলকানি টুলকানি ছিল। আমাদের ব্যাপারে সিরিয়াস। বাড়ির একদম দেখে এই সামনে গামছা নিয়ে চলে যায়। প্রেস্টিজের ব্যাপার। আমার মামার সঙ্গে আমাদের খুব ভালো পরিচয়। তার মামা মামা কি মারাটা ও মালাকা তার মামাটাকে নিয়ে থাকতো। মানে ওর স্যার মালাকা, স্যার ওকে মালাকাটা ব্যান্ডারে করেছে। মালাকা ডাক্তার তৈরি করে দিচ্ছিল, সব পাওয়া যাচ্ছে না। এইটা অফ করে দাও, ওইটা চালাও। আরে সিম্পল খাওয়া, খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে।
শশা তিতো, খাবো না ফেলে দেবো? হালকা উচ্ছের মতো তিতো লাগছে। আগে কখনো শশা তিতো হতো না, এখনই দেখি শশা তিতো হয়। শশা সবসময় খেতে হয়। হুম হুম। ছোটবেলায় বাবা চাষ করতো, কচি কচি শশাগুলো তুলে তুলে খেতাম, তাই তিতো লাগতো না। তখনও খেতে লাগতো মনে নেই। কালকে বাবার মাংসটা ফ্রিজে রাখেনি, নষ্ট হয়ে গেছে। ফটকার কথা বলছি।